আজ আমার সবজি ক্ষেত থেকে লাই পাতা তুলে নেব। লাই পাতা তুলে নিয়ে লাই পাতা বাটা করব। আর আপনারা সবাই সঙ্গে থাকুন, আমার পুরো ভিডিওটা দেখুন। লাই পাতাগুলো তুলে নিচ্ছি। দেখুন, লাই পাতা বাটা করতে কিছু কাঁচা লঙ্কা লাগবে। গাছ থেকে পেরে নেব। লাই পাতা বাটাতে কাঁচা লঙ্কা লাগবে। তুলে নিলাম কাঁচা লঙ্কা। লাই পাতাগুলো পুকুর থেকে একবার ধুয়ে এনেছি, তবু আবার ভালো জল দিয়ে বাড়িতে ধুয়ে নেব। লাই পাতা বাড়তে যা যা লাগে এনেছি, পাটা নিয়ে এনেছি, পাটাতে বেটে নেব। লাই পাতা একটু একটু করে ছিঁড়ে নিলে লাই পাতা বাড়তে সুবিধা হয়, ভালো হয়। এইভাবে ছিঁড়ে নেবে। হয়ে গেছে, অল্প কয়েকটা রয়ে গেছে, শুধু শেষ করে দিই। পাতা বাটতে যা যা লাগবে: আদা, রসুন, কাঁচা লঙ্কা, এটা দিয়ে পাতা দিয়ে বেটে নেব।
তেল দিলাম, লবণ দিলাম। এইভাবে আপনারা কচি পাতাগুলো বেটে নিয়ে একটু লবণ তেল দিয়ে মেখে গরম ভাতের সঙ্গে খেয়ে নেবেন, খুব ভালো লাগবে। আপনারা সবাই খেয়ে দেখবেন। গরম ভাতের সঙ্গে লাই পাতার বাটাটি খেয়ে খুবই ভালো লেগেছে। এরকম আরও নতুন নতুন রান্না দেখার জন্য আমাদের সাথে থাকবেন।